আজকে তোমাদের সাথে শেয়ার করছি পমপ্লেট মাছের তেল ঝাল। প্রথমেই দেখো সরষের তেল কড়াইয়ের মধ্যে গরম করে নিয়েছি, নুন হলুদ মাখানো পমপ্লেট মাছগুলো ভেজে নিচ্ছি। পমপ্লেট মাছগুলো মোটামুটি মিডিয়াম সাইজের ছিল। দুই পিঠটাকে একটু লাল লাল করে ভেজে প্রথমে তুলে নিচ্ছি। একে একে সব মাছগুলো ভেজে এরমভাবেই আমরা তুলে নিচ্ছি। পমপ্লেট মাছের এই তেল ঝাল রেসিপিটা খেতে কিন্তু আমার দারুণ লাগে। তোমরা কারা কারা পছন্দ করো আমাকে কিন্তু জানিও। এবার দেখো তেলের মধ্যে কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে অবশ্যই পেঁয়াজটা একটু বেটে নিও, আমি পেঁয়াজটাকে না বেটে গ্রেটারের মধ্যে গ্রেট করে নিয়েছি। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর 3টে মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিচ্ছি, এটা একটু টক। এবার ঝাল দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়ে গরম জল দিয়ে দিয়েছি। জলটা খুব ভালো করে যখন ফুটে উঠবে ভেজে রাখা মাছগুলো দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আমাদের পমপ্লেট মাছের তেল ঝাল একদম রেডি হয়ে গেছে। তোমরা কারা কারা পমপ্লেট মাছ এরমভাবে খেতে পছন্দ করো আমাকে কিন্তু জানিও।